হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা আবারও আসলাম ছোট্ট একটি রেসিপি নিয়ে। ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি তো তোমাদের দুয়ার আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, চলে যাব মূল ভিডিওতে। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ আমি কিছু চিকেন স্লাইস নিয়েছি। তো আমি চিকেনগুলো ভালো করে কেটে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি নিয়েছি মুরগির মাংসের মশলা। তো আমি এখন রেডি করে নিব। তো দিয়ে দিব 2 চামচ পরিমাণ রসুন পেস্ট, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তো আমি চিকেন মশলাটা দিয়ে দিব 1 চামচ পরিমাণ, দিয়ে দিব জিরার গুঁড়ো আধা চামচ পরিমাণ, ধনের গুঁড়ো আধা চামচ পরিমাণ, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আধা চামচ পরিমাণ। এখন দিয়ে দিলাম অলিভ অয়েল 2 চামচ পরিমাণ। তো ভালো করে মিক্স করে নিব। তো আমার মিক্সটা হয়ে গেল। তো এখন আমি 2 আওয়ার্সের জন্য আমি রেখে দিব রেস্টে। তো ফ্রেন্ডস, 2 আওয়ার্স পর আবারও চলে আসলাম কিচেনে। তো আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অলিভ অয়েল পরিমাণ মতো। এখন দিয়ে দিব চিকেনগুলো। তো আমি চিকেনগুলো একটু ফ্রাই করে নিব। তো আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব। তো 5 মিনিট শেষ হওয়ার পর আবারও চলে আসলাম। তো এখন হালকা একটু মিক্স করে নিব। তো আমাদের চিকেনটা ফ্রাই হয়ে গেল। তো আমাদের চিকেনটা পারফেক্টলি রেডি হয়ে গেল। তো এখন আমি চলে যাব। তো এখানে আমি চলে আসলাম। তো একটি আরবিয়ান একটি রুটি নিয়েছি। তো আমি রুটিটাকে সিজার দিয়ে ভালো করে কেটে নিব। তো আমি এখন রুটিটাকে লম্বা লম্বা করে কেটে নেব। তো এখন আমি ছোট ছোট সাইজ করে কেটে নেব। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ আমি রুটিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমি এখন চলে যাব। তো আমি চলে আসলাম ফ্রাই মেশিনে। তো আমি এখন রুটিগুলো হালকা একটু ফ্রাই করে নিব। তো আমি জাস্ট 2 মিনিট করব। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটু আঁচটা ছোট করে নিলাম। তো রুটি ভাজা হতে হতে আমি এখানে সালাদ রেসিপি করছি। তো এখানে আমি কিছু সালাদ নিয়েছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছ আভোকাডো নিয়েছি, খেয়ার নিয়েছি, যেটা শসা বলে আমাদের বাংলা ভাষায়। তো নিয়েছি গাজর, এবং তো আমি নিয়েছি ক্যাপসিকাম,
নিয়েছি येलो এবং অরেঞ্জ এবং গ্রিন। তো আমি সালাদগুলো এখন ক্লিন করে কেটে নিলাম। তো আমি একে একে দিয়ে দিলাম শসা কুচি এবং ক্যাপসিকাম কুচিগুলো। তো আমি সবগুলো সালাদ একসাথে মিক্স করে নিব। তো আমার সালাদগুলো নেওয়া হয়ে গেল। তো এখন আমি দিয়ে দিব সালাদের মশলা, গ্রিন মশলাটা যে থাকে সেটা আমি দিয়ে দিব। তো এটার মধ্যে 3 থেকে 4 পদের সালাদ মশলা আছে। তো আমি দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ। তো এটাও আমি দিয়ে দিব আধা চামচ পরিমাণ। দিয়ে দিব লবণ আধা চামচ পরিমাণ। তো এখন আমি দিয়ে দিব অলিভ অয়েল 2 চামচ পরিমাণ। তো আমি অয়েলটা দিয়েছি, তোমরা ইচ্ছে করলে স্কিপ করতে পারো। তো আমি একটু ভালো করে মিক্স করে নিব। তো সালাদটা মিক্স হয়ে গেল। তো এখন আমি দিয়ে দেব চিকেনগুলো। তো আমি চিকেনের মধ্যে হালকা হালকা মশলা অ্যাড করেছি। তো মাই ফ্যামিলি ফ্রেন্ডস, তোমরা ইচ্ছা করলে স্কিপ করতে পারো। তো আমার একটু হালকা মশলা ভালো লাগে তাই আমি দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি যে আরবিয়ান রুটিটা কেটে আমি ফ্রাই করে নিয়েছি, এরকম কালার হয়েছে। তো আশা করি তোমরাও এটা অ্যাড করবে। তো সো ইয়ামি একটি চিকেন সালাদ রেসিপি। তো আশা করি তোমরাও এটা আমার এই রেসিপিটা ফলো করে খাবে ইনশাআল্লাহ। সো ইয়ামি। তো মাই ফ্যামিলি ফ্রেন্ডস, আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। তো ফ্রেন্ডস, যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো ফ্রেন্ডস, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।